हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल द वे टू सक्सेस। बंधुरा तुम्हारा देखो तुम्हारे प्रिय यूट्यूब चैनल द वे टू सक्सेस। तो फ्रेंड्स, तुम्हारा जरा आज के चैनल नतून दर्शक एवं जरा चैनल परमानेंट दर्शक तक प्रत्येक के बोलते चाहिए तुम्हारा आज के वीडियो देखो। वीडियो देखार पर हमार कि प्रश्न उत्तर क्यों तुम्हारा दिए जाओ कमेंट बक्से। तो चलो देरी ना आज के वीडियो शुरू करा जा। तो फ्रेंड्स, तुम्हारे सकल के अनुरोध रइल जो तुम्हारा वीडियो देखे तुम्हारे निजे मतमत किन्तु कमेंट बक्से जाना। तो फ्रेंड्स, आम्रा एक कार्टून निये किछु आलोचना करब आज के। तो आमादेर विगत जे बछरे वेस्ट बेंगल पुलिसे WB-তে नियोग हुएछे सेटा 2015 साले आमि काछाकाछी इयारे तार आगे तो अनेक ही हुएछे किन्तु 2015 2018-তে एवं 2019 होच्छे चलछे एटा हुए गेछे 2015-তে हुए गेछे। तो फ्रेंड्स, तोमरा जानोई जे 2015 साले क्वेश्चन पैटर्न एवं क्वेश्चन पैटर्न तो आलादा छिलो एवं तादेर सिलेबास क्वेश्चन पैटर्न जेहेतु आलादा छिलो ताई आमरा 2015 साले कोनो विषयेर संगे किन्तु 2019 साले काट अफ बा अन्य किछुर आलोचना किन्तु करब ना। आमरा मूलत आलोचना करब 2018 साले हुए जावा विगत बछरे काट अफ आदार्स वैकेंसी एइसब निये 2019 साले किन्तु काट अफेर प्रेडिक्शन आमरा करब। तो फ्रेंड्स, आमरा एकदिके 2018 साल और एकटा 2019 साले WP नियोगटा एकबार देखे नेब। देखो 2018 साले वैकेंसि छिलो 5702 जन और 2019 साले वैकेंसि 8419 जन प्राय 2700 सामथिंग बेसि। तो प्रथम हलो वैकेंसि। द्वितीय कथा देखो, ये 2018 साले किन्तु करोना परिस्थितिर कोनो ब्यापार छिलो ना, खूब भालोभावे किन्तु रिक्रुटमेंटटा हये गेछे 2019 साले। किन्तु तार आगेओ रिक्रुटमेंट होतो 2018 साले आगे। तोमरा जानोई जे प्रिली पास करार पर 15-20 दिनेर मध्ये किन्तु माठ हये गियेछिलो। तो सेइ जन्य 2019 साले रिक्रुटमेंटटा आगाते चेयेछिलो किन्तु बर्तमान परिस्थितिते किन्तु एइ करोना परिस्थितिते किन्तु 2019 साले सेटा वास्तबायित हलो ना। किन्तु 2018 साले करोना परिस्थिति छिलो ना, 2019 साले किन्तु सेटा एकटा फ्याक्ट हये दाड़ियेछे। एछाड़ा 2018-19 सालेर मध्ये पार्थक्य कि देखे ना। 2018 साल 2019 साल 2018 साले जे कोश्चेन छिलो तोमादेर सेइ कोश्चेनटा इजी टू मडारेट होलेओ कोनो वितर्कित कोश्चेन किन्तु तेमन छिलो ना। किन्तु 2019 साले कोश्चेन इजी टू मडारेट, जेमन जिके सेइ रकम इंग्लिश, सेइ रकम तोमादेर जे गणित पार्टटा छिलो एबं रिजनिंगटा एकटु लेंथि छिलो। तो सेखाने देखो प्राय 5-8 किन्तु वितर्कित कोश्चेन आछे। एखोनो होयतो अनेक कोश्चेनेर उत्तर अधरा, एखोनो केउई बुझते पारछे ना जे कोन कोश्चेनटा WP बोर्ड सिलेक्ट करेछे। तो सेइ क्षेत्रे किन्तु 2018 साल थेके 19 सालेर ए एकटा पार्थक्य। तो फ्रेंड्स, आरेकटा कि पार्थक्य 2018-থেকে 2019 साले। 2018 साले এটা একটা প্রেডিকশন, 2018 সালে ইন্টারভিউতে ডাক দিয়েছিল 1.5 গুণ, অর্থাৎ ভ্যাকান্সির 1.5 গুণ। 2019 সালে আমি কি সবাই কিন্তু প্রেডিকশন করে বলেছে যে এই বছর কিন্তু করোনা পরিস্থিতির জেরে কিন্তু টিকেছে কম 1.25 গুণ। তো ফ্রেন্ডস, এইগুলো কিন্তু 2018 এবং 19 সালের মধ্যে কিন্তু পার্থক্য সৃষ্টি করেছে WP রিক্রুটমেন্টের ক্ষেত্রে। 2018 সালের ভ্যাকান্সি 2019 সালের থেকে কম ছিল, 2018 সালে করোনা পরিস্থিতি ছিল না, 2019 সালে সেটা আছে। সেই জন্য করোনা পরিস্থিতিতে 2018 সালে 1.5 গুণ ডেকেছিল, এখানে 1.25 গুণ। এরকম কিন্তু নানান প্রশ্ন কিন্তু উঠে আসছে 2018-থেকে 2019 সালের রিক্রুটমেন্টে। এই বিস্তারিত পার্থক্যের জন্যই কিন্তু আমাদের কাট অফের কিন্তু হেরফের হচ্ছে। তোমরা বুঝতে পারছো এখনও কেউই কাট অফ প্রেডিকশন দিতে পারছি না। RPI রেজাল্ট বের হওয়ার পর অনেকটা বোঝা যাবে যে কতটা কাট অফ দিয়েছিল। তো এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আগেও অনেক ভিডিওতে আমি করেছি, এই ভিডিওতেও করছি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে আমি 3টে কোয়েশ্চেন রাখবো, 3টে কোয়েশ্চেনকে তোমাদেরকে উত্তর দিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, তোমরা থাম্বনেলে যেটা দেখেই তোমরা ভিডিওটি ক্লিক করছো, ওই 3টে কোয়েশ্চেনই কিন্তু তোমাদের কাছে থাকবে। তোমরা বলবে আমি ভিডিও করে কেন কোশ্চেনের অ্যান্সার জানতে চাইছি, এটা তো পোল করলেই হতো। কিন্তু একটা জিনিস মনে রাখবে, পোল করলে তুমি স্ক্রল করছো আর একজন স্ক্রল করছে যে WBP এক্সাম দেয়নি, সেও কিন্তু ভোট দিয়ে চলে যাবে যে কোনো একটাই।
সেক্ষেত্রে কিন্তু ভালো ভোট পাওয়া যাবে না। আর আমার এই ভিডিওর থাম্বনেল দেখেই তারা বুঝতে পারবে যে এটা WBP সম্পর্কিত, অর্থাৎ যারা WBP হয়তো পাস করেছে বা পাস করেনি বা ভবিষ্যতে WBP-তে চাকরি করার আশা আছে তারা কিন্তু আজ আমার ভিডিওটি দেখছে। তো সেক্ষেত্রে কিন্তু জেনুইন উত্তর কিন্তু তোমাদের কাছ থেকে পাওয়া যাবে কমেন্টের মাধ্যমে, সেই জন্য কিন্তু আমি ভোট করে জানতে চাইনি। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি তিনটে কোয়েশ্চেন আমি দেবো, সেই তিনটে কোয়েশ্চেন তোমাদেরকে কমেন্টে জানাতে হবে। দেখো, প্রথমে তোমরা কমেন্ট করবে ABC দিয়ে। এ নাম্বার কি আছে, তোমাদের যদি মনে হয় যে কাট অফ আগের বছরের থেকে বেশি যাবে তাহলে তোমরা এ কমেন্ট করবে, তোমাদের যদি মনে হয় কাট অফ আগের বছরের মতোই যাবে তাহলে তোমরা বি কমেন্ট করবে, এবং তোমাদের যদি মনে হয় কাট অফ আগের বছরের থেকে কম যাবে সেক্ষেত্রে সি কমেন্ট করবে। তো এখানে ABC কমেন্ট করলে তো আমি বুঝতে পারবো না, তোমরা যদি এ কমেন্ট করো প্লিজ। আমি বলছি তোমরা যারাই ভিডিওটি দেখছো আমারও সুবিধা হবে, তোমাদেরও সুবিধা হবে। তো প্লিজ যারাই ভিডিওটি দেখছো প্রত্যেকেই যেন এই কমেন্টটা অ্যান্সার দিও, তোমাদের যেটাই মনে হচ্ছে সেটাই। তো দেখো, যারাই এ কমেন্ট করবে তারা এ কমেন্ট যে করছো আগের বছর থেকে কাট অফ কেন বেশি যাবে, তুমি নিজের মতামত কিসের জন্য বেশি যাবে এই নিয়ে নিজের মতামত কিন্তু জানাবে। এবং যারা বি কমেন্ট করছো কাট অফ আগের বছরের মতোই যাবে, তারাও কিন্তু তোমার নিজস্ব মতামত কিন্তু তোমরা কমেন্টে লিখে জানাবে। এক্ষেত্রে কী হয়, আমারও বুঝতে সুবিধা হবে, তোমাদের তুমি কমেন্ট করলে আরও পাঁচজন কিন্তু এই ভিডিওর মাধ্যমে ইন্সপায়ার হবে, তারাও কিন্তু বুঝতে পারবে কাট অফ কত হবে। এবং যারা সি কমেন্ট করছো তারাও কিন্তু নিজের মতামত জানাবে। এবার মতামত কীভাবে জানাবে, প্রথমে তো ফ্রেন্ডস প্রথমে তোমরা ABC যে কোনো একটা সিলেক্ট করে নেবে, ধরে নাও এ, কেউ বি, কেউ সি, একটা যে কোনো সিলেক্ট করে নেবে তিনটের মধ্যে। এরপর তোমরা এ কেন নিলে তার বিস্তারিত বর্ণনা দেবে, তোমাদের যেটা মনে হয়েছে সেই মতামতটা। বি তোমরা যারা সিলেক্ট করেছো তারা নিজের মতামত দেবে কেন তোমরা বি সিলেক্ট করলে, এবং সি কেন লিখেছো সেটাও তোমরা নিজের মতামত দেবে। প্লিজ তোমরা জেনুইন উত্তর দেবে, নিজের যেটা মনে হচ্ছে বাঁধিয়ে বলার দরকার নেই, কারণ এটা দেখো এডুকেশনাল চ্যানেল মনেই সত্য, কারণ এখানে মানুষ শিখতে আসে, এখানে কিন্তু কেউই মজা করতে আসে না, এটা কিন্তু কোনো ফানি ভিডিওর চ্যানেল নয়। তাই তোমরা জেনুইন উত্তর দেওয়ার চেষ্টা করবে, আশা করি আমার চ্যানেলে যেসব দর্শক দেখে সবাই জেনুইন উত্তরই কিন্তু দেয়। এবং তোমরা যে কমেন্টে মতামত জানালে এবং তোমরা শেষে তোমাদের নিজের কিছু ডেটা দিতে পারো, যেমন দাদা আমি পাস করেছি WBP-তে, আমি এত পেয়েছিলাম, এত পাবো ভাবছি, অর্থাৎ ধরে নাও কেউ বলছে আমি 45 পাবো ভাবছি, আমি কিন্তু WBP পাস করেছি। কেউ এরকমও বলতে পারো যে দাদা আমি কিন্তু পাস করিনি, আমি এত পেয়েছিলাম কিন্তু আমার মনে হচ্ছে এইটাই ABC-র মধ্যে যে কোনো একটা সে নিয়েছে এইটা যেতে পারে, এইরকম করে তোমরা প্রথমে কমেন্ট করবে। অর্থাৎ প্রথমে তোমরা যে তিনটে কোয়েশ্চেন আছে সেই তিনটের ABC যে কোনো একটা সিলেক্ট করে নেবে, তারপর তার বিস্তারিত আলোচনা করবে দ্বিতীয়তে, দুই নম্বরে, তারপর তিন নম্বরে তোমরা নিজেদের ব্যাপারটা বলবে, তোমরা যদি পাস করে থাকো কততে পাস করেছো, এবং পাস না করে থাকলে কিন্তু বলবে। প্লিজ আমি অপেক্ষা করে থাকবো তোমাদের এই কমেন্টের আশায়, তোমরা সকলেই যেন কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আরেকবার বলে দিই যে কী কী বিষয়ে কমেন্ট করবে, দেখে নাও। যদি তোমাদের মনে হয় এটা ঠিক কাট অফ আগের বছর থেকে বেশি যাবে, ইয়ে কমেন্ট করবে, তার মতামত জানাবে, এবং তোমার নিজের যদি পাস করে থাকো বা পাস না করে থাকো সেই নিয়েও কিন্তু জানাবে। যদি বি হয় কাট অফ আগের বছরের মতোই যাবে, তাহলে তোমরা সেই পরপর ধাপ অনুযায়ী কিন্তু জানাবে, সি হলেও তোমরা পরপর জানাবে। আশা করি তোমরা যারাই দেখছো তোমাদের কাছে আমি এটুকু আশা রাখবো যে তোমরা সকলেই এই বিষয়ে কিন্তু আমাকে অবগত করবে এবং সকলকে অবগত করবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং কমেন্ট তো তোমাদের কাজে করতেই হবে, এবং তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারো, কারণ তারাও এসে কিন্তু কমেন্ট করলে যত বেশি কমেন্ট হবে তত কিন্তু আমি বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা, কোন দিকে যাচ্ছে, কারণ আমি একা যতটা জানি তোমাদের সকলের জানা নিয়ে কিন্তু আমি আরও বেশি বুঝতে পারবো যে কে কতটা অ্যান্সার করেছে, কে কীরকম মতামত দিচ্ছে, কী ভিত্তিতে ভ্যাকান্সি বেশি কম না আদার্স কোন মতামত তারা তুলে ধরছে, এই নিয়ে কিন্তু বিস্তারিত জানা যাবে এই কমেন্টের মাধ্যমে। তোমরা প্লিজ সকলে যারাই ভিডিওটি দেখেছো এক মিনিট দু মিনিট বা গোটাটা, তারা সকলেই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও নিজের মতামত। প্লিজ এই বিষয়ে কমেন্ট করবে, অন্যান্য বিষয়ে জানতে চাইবে না, অন্যান্য বিষয় অন্যান্য ভিডিওতে করবে, এই বিষয়ে এই কমেন্টগুলোই কিন্তু তোমরা করো, আশা করি সকলে করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।